Now we have come to a most famous tourist spot of Meghalaya. In fact, little before Shillong, আমাদের যে আসামের গুয়াহাটি থেকে শিলং যাবার পথে যে সুন্দর একটা জায়গা পড়ে, জায়গাটার নাম হচ্ছে উমিয়াম লেক। এবং এই উমিয়াম লেক এবং তার আশপাশের ভিউজগুলো অসাধারণ সুন্দর। এবং দেখুন ঈশ্বরের কি অপূর্ব সৃষ্টি, যে ঈশ্বর এই সুন্দর যে লেক এবং তার আশপাশের যে নেচার এত সুন্দর, এত ক্লিন, এত বিউটিফুল, যেখানে দাঁড়িয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে, হে ঈশ্বর, তুমি এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, কিন্তু আমরা সেই পৃথিবীকে দিন দিন আমরা নানা রকমের পরিবেশ দূষণের মধ্যে দিয়ে, আমাদের শহরায়নের মধ্যে দিয়ে, নগরায়নের মধ্যে দিয়ে আমরা জিনিসটাকে নষ্ট করে ফেলছি। তাই যখনই আমরা প্রকৃতির এই সুন্দর খোলামেলা প্রকৃতির মধ্যে আসি, তখনই আমার মনে পড়ে যে ঈশ্বর যখন মানুষ সৃষ্টি করেছিলেন, তখন তিনি কত সুন্দরভাবে, কত সুন্দর করে তিনি এদন উদ্যান সৃষ্টি করেছিলেন। হয়তো এদন উদ্যানের সহস্র গুণ হয়তো সুন্দর ছিল, এবং সেই এদন উদ্যানে তিনি চেয়েছিলেন যে মানুষ সেখানে থাকবে, আদম এবং হাওয়া সেখানে থাকবে, এবং তারা সেই স্বর্গীয় পরিবেশের মধ্যে, সেই স্বর্গীয় সৌন্দর্যের মধ্যে তারা অনেক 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 বছর বাঁচবে, এবং শেষে ঈশ্বর চেয়েছিলেন যে তাদেরকে তিনি অনন্ত জীবন দেবেন। তাই যখনই আমরা এরকম কোনো সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ কোনো জায়গার মধ্যে দিয়ে যাই, তখনই আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে ইচ্ছে করে। বারবার প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রভু, যে তুমি এত সুন্দর সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছ, এত সুন্দর, চতুর্দিকে নীল নীল জল এবং সেই সঙ্গে সঙ্গে নীল আকাশ, বড়ই সুন্দর। ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের ধন্যবাদ হোক। দূর থেকে পাথর, বেশি ড্রেনের কাছে আগিয়ে না। অপূর্ব সুন্দর ঈশ্বরের সৃষ্টি। আমাদের প্রভু ঈশ্বর, যিনি সমস্ত পৃথিবী ও আকাশমণ্ডল সৃষ্টি করেছেন, তার সৃষ্টি অপূর্ব অপূর্ব অপূর্ব। আমরা দু চোখ ভরে দেখি। ঈশ্বরের ধন্যবাদ হোক, ধন্যবাদ হোক, ধন্যবাদ হোক। প্রভুর নাম উচ্চীকৃত হোক, প্রভুর নাম গৌরবান্বিত হোক। প্রভু, কত সুন্দর সৃষ্টি, কত সুন্দর সৃষ্টি প্রভু, কত সুন্দর সৃষ্টি। তোমায় ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই। বিচ্ছিরি হয়ে আছে, চুলটা খারাপ হয়ে যাবে একদম। অন্য কোনো গাড়িকে ধরা করছে, আমি যে আমার গাড়িকে ধরতে আসছে কি করে বুঝবো? অতি সাধারণ, অতি সাধারণ ওয়াইল্ড জঙ্গলি ফুল কত সুন্দর হয়ে ফুটে আছে চতুর্দিকে। ঈশ্বর ফুটিয়েছেন তার নিজের বাগানে সুন্দর ফুল। মানুষের এই ফুল ফোটানোতে কোনো হাত নেই। ঈশ্বর নিজেই প্রকৃতির মাঝে অপূর্ব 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 প্রকৃতি সৃষ্টি করেছেন। এই সুন্দর যে গাছপালা, তার মাঝখানে সুন্দর যে ফুল, আশপাশে যে পাখির ডাক, এ সমস্ত কিছুই আমাদের প্রভু ঈশ্বরের সৃষ্টি।